হাই গাইস। হাই। তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি সবাই মিলে। सारी सारी रात छुप छुप के मुझे देखा तू करे सारी सारी रात जाने मुझे साथ तेरा तो भूलूं मैं सारा जहां चौकारा तारा रंगीला तारा रंग मेरे झूल तारी बात दे चौकारा तारा रंगीला तारा रंग मेरे झूले तारी बात रे चौकारा तारा और चबीला तारा। हेलो अरे छवि तो এখন আমরা চলে এসেছি গাজলদোবা। এখান থেকে আমরা যাবো লাটাগুড়ি। অঙ্কিতা কিছু বল। কিছু বলবে না। হ্যাঁ আমরা চা অর্ডার দিয়েছি, এখন চাই আসলো না। আন্টি কেমন আছো তোমরা? হাই, কেমন লাগছে তোমার? দারুণ। এই ফার্স্ট টাইম সবাই মিলে একসাথে এসে ঘোরা, দারুণ লাগছে। মজা হচ্ছে, আপনারাও চলে আসুন। আন্টি তোমার কেমন লাগছে? এখনো আন্টি লাগবে তো, আসল জায়গায় যা হয়েছে। আপনাদের কেমন লাগছে প্রি বোর্ডসের আগে ঘুরতে যাওয়া? একদম মানে একদম আগুন অবস্থা, একদম আমরা এখন কাঁপাই দিব সব জায়গায়। আপনি কেমন ফিল করছেন প্রি বোর্ডসের আগে আসে? আপনি ডেস্টিনেশনে পৌঁছে গেছি। হ্যালো কি হলো? হ্যাঁ তুলছি। হ্যালো ওয়াও we have finally reached our destination. Hi mom. Wow. What a view, what a view. এখন আমরা টিপন্নাদের রুম দেখবো। Hi. Hi টিপন্না তো মোবাইল নিয়ে বসে গেছে। এই যে নেট পেয়েছে আর ছাড়বে না কিছু। এখন আমরা স্নেহাদের রুম দেখবো। স্নেহার বুনু চলো স্নেহার রুম দেখা। Wow. অঙ্কিতা দিদি রুম কই? হ্যালো রুম দেখাও অঙ্কিতা। এটা আমার রুম, এখান থেকে আমাদের রুম বেড, এটা হচ্ছে ব্যালকনি, এটা খোলা যায়। এখন কত সেশন চলছে এখানে। অঙ্কিতা বললে দিচ্ছে পোজ, কে কি পোজ দিবে। এ কি করছে জানি না। স্নেহা কই ওটাও জানি না।
স্নেহার বোন এখানে, তো স্নেহা কই? এটা পানটিটাকে দেখুন। স্নেহাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হয়তো ওই ক্যাসেলের ভিতরে হারিয়ে গেছে। ওকে যে খুঁজে বার করবে তাকে 100 রুপিস দেওয়া হবে। এটাই ছিল আমার আজকের বক্তব্য। বেশি আয় বুনু আয়, নাম নাম তাতে নাম। আমি আজকে খুব কষ্ট আছে, আমি নামতে পারতেছি না। নেভার মাইন্ড, কষ্ট হয় জীবনে। কি করতে চায়? এই যে ছবি তুলতেছি। না ভিডিও করছে এটা এই যে মুজরা আরে সাউন্ডে তো কম কেন? আমার
হাম্পি দে না আমি মাইরি বলছি আর খইনি খাবো না চাঁদনি রাতে আমি তোমার সাথে যাবো ডিনার ডেটে চকলেট খেতে হ্যালো হ্যালো ওয়েলকাম এখন আমাদের খাওয়া দাওয়া সব শেষ হলো আজকে আজকে খাওয়া শেষ হয়ে গেছে আমরা দুপুরে ব্লগ করতে পারি নাই কারণ আমরা সবাই আমরা দুপুরে খুব বিজি ছিলাম মানে সন্ধ্যার সময় আমরা রুটি Bonfire খাচ্ছি আর সন্ধ্যার সময় আমরা জানতে পারলাম যে পরীক্ষা অনলাইনে অফলাইনে দিতে হবে তো আর আমাদের খুব সেই ডিপ্রেশনের চক্করে আমরা একটু ডাবল নেচে নিয়েছি বলে আমি প্রচন্ড টায়ার্ড অঙ্কিতা ছাড়া আমরা প্রচন্ড টায়ার্ড কারণ আমি গেম খেলে আমরা বিজনেস গেম খেলেছে আমরা তাই জন্য এখন ডিনার করলাম আর আমরা এখন সবাই ঘুমাতে যাচ্ছি সো বাই বাই